কাকের গাড়ি চলো তোমার গাড়ি মানুষের। হ্যাঁ দর্শক দেখেন ওইদিকে কৃষকরা পাকা ধান কেটে কিন্তু বয়ে এনে যাচ্ছে, ঠিক আছে। কৃষকদের এদিকে আবহাওয়া খুব একটা খারাপ আজকে, মানে বৃষ্টি ঝড় হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য কিন্তু কৃষকরা ভয়ে ভয়ে খুব তাড়াতাড়ি ধান কাটতেছে। এই ধানগুলো কিন্তু একদম পেয়ে গেছে গাইস। এই ধানগুলো যদি এখন কাটা যায় খুব ভালো ফলন হবে। এই ধানগুলো, এটা হলো 90 ধান, অনেক ফলন বেশি হয় এটাতে। আর এটা হলো কাটারি, খাটো কাটারি, অর্থ সুবললতা বলে, সুবললতা কাজল লতা। আর এটা হলো বড় কাটারি। এই পাশে দেখেন ঘাসের আবাদ। ওইদিকে দেখেন কৃষকরা ধান কিন্তু কেটে নিয়ে যাচ্ছে। দেখেন চারিদিকে যত দূর চোখ যায় শুধু ধান আর ধান। কৃষকরা কিন্তু ধান কেটে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। এই ধানগুলো হলো, এটা মিনিগেট। এগুলো জমিতে আলু ছিল, আলুর জমিতে মিনিগেট ধান লাগাইছে। অনেক সুন্দর চোখ জুড়ানো পরিবেশ। যারা কিন্তু গ্রামে আসেন, গ্রামে এটা দেখছেন, তারা বুঝতে পারবেন কতটা সুন্দর। এগুলো মিনিগেট ধান, ফলন খুব ভালো হয়। ওই পাশে ওগুলো বড় কাটারি। এই পাশে এটা হলো 90 সুগন্ধি চাল। এটা 2000 টাকা মন ধানই। চালের অনেক দাম, 100-200 টাকা কেজি চাল। এই দেখেন কৃষকরা আবার কিন্তু আসতেছে।